আমাদেরও দুজনকে নিয়ে গেছে। বাস স্ট্যান্ড আবার নদী হয়ে গেছে এই হানার জন্য। বাসও তো ভেসে গেছে, বাস ভেসে গেছে, জিসিবি ছিল ভেঙে গেছে, দুর্গা মন্দির, নতুন দুর্গা মন্দির যদি দেখেন নিজের চোখে নিজেরা হাওয়াও করে কাঁদবেন। এখন অবস্থা খুবই খারাপ, মোটামুটি খুবই খারাপ, যার জন্য বাড়িতে কারো গ্যাস নেই যে খাবে। কিছুদিন আগে মানে কিছু পঞ্চায়েত থেকে স্কুলের সদস্যদের সব পুজো কমিটি থেকেও কিছু কিছু মাল দান সামগ্রী পাওয়া গেছে, যার জন্য কিছু খাওয়া দাওয়া চলেছে। এবারে এখন আপাতত গ্যাস নেই, এবারে বলে দেওয়া হয়েছে যে যার বাড়িতে যেমন পারবে করে খাও। বাড়ি 20-25টার মতন বাড়ি গেছে জলের তলায়। এখন তারা সব আরামবাগে কলেজে, আমরা ওই তো রাস্তায় ঘুরে বেরোচ্ছি। একটু একটু করে গর্ত হচ্ছিল, তারপর রাত্রি 10টা তারিখ প্রচুর বড় গর্তর থেকে হানা হয়ে গেছে। তারপরে সেই গর্তগুলো আমাদের পাশের পাড়ার আর সামন্তপাড়া থেকে সানকিপাড়া থেকে সবাই আটকানোর চেষ্টা করছিল, কিন্তু পারলো না আটকাতে। তারপরে হানাটা হয়ে গেছিলো, একটা মন্দির চলে গেছে, ক্লাব চলে গেছে, সব ঘর বাড়ি চলে গেছে। কারেন্টও নেই, কারেন্ট তো নেই। আজ এক সপ্তাহ যতদিন হয়তো বৃষ্টি হচ্ছে ততদিন হচ্ছে কারেন্ট নেই। আমরা চাইছি ইমিডিয়েট এখন এই বাঁধটা জল নেমে গেলে যাতে নতুন করে বাঁধটা সংরক্ষণ হয়, ভালো করে মজবুত করে বাঁধটা বাঁধা যায়। কেন এখানে দুটো নদীর মুখ, দ্বারকেশ্বর, শিলাবতী, এবার এখান থেকে রূপনারায়ণ উৎপন্ন হয়েছে। তাই সেইভাবে নদীর বাঁধকে মেরামত করতে হবে, করে যেমন যাতে বাঁধটা বাঁধা যায়। আর উপরন্ত যাদের ঘরবাড়ি চলে গেছে তারা নতুন করে যেমন পুনরায় ঘরবাড়ি ফিরত পায়। নদীর পাড়ে যেইখানটা বিশাল আকারে ভাঙন নিয়েছে এবং যে ভাঙনের ফলে এখানে প্রায় 25খানা বাড়ি একবারে ধূলিসাৎ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সেই ভারী ঘরদোর কিন্তু একদম ভেঙে পড়ে আছে এবং এখনও পর্যন্ত সেই রূপনারায়ণের স্রোত একদম যাচ্ছে। আমরা সেই গ্রাউন্ড জিরোতে বিভৎস অবস্থায়, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা একটা ভাঙা পাকা বাড়ির একদম ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আমার সহকর্মীকে বলবো একটু সেই ভাঙা পাকা বাড়ি যেখানে আমরা একদম দাঁড়িয়ে আছি, দেখছেন এই যে ভাঙা ইট পড়ে আছে, এই যে ভাঙা ইট পড়ে আছে, এখনও পর্যন্ত পড়ে আছে ইট, হ্যাঁ, ধ্বংসস্তূপ একদম পুরোপুরি। এবং ওই দূরে দেখা যাচ্ছে দেখুন কীভাবে বাড়িগুলো ভেঙে পড়ে গেছে। এবং এইখানটা যেখানটা দিয়ে জলের স্রোত যাচ্ছে সেইখানে কিন্তু আরও অনেক ঘর আছে, যে ঘরগুলো একদম নদীর তলে বিলীন হয়ে গেছে। আমরা সেই এলাকায় সেই জায়গায় দাঁড়িয়ে আছি। এই পাশটা রূপনারায়ণ, ওপারটা ঘাটাল, আর এইখানটা হচ্ছে খানাকুল। যে বিভৎস অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই এলাকাটা পুরোপুরি একটা পাড়া ছিল, সেই বাড়িগুলো কিন্তু ধসে গেছে। আমরা সেই গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে আছি, পাশেই রূপনারায়ণ নদী, যে কোনো মুহূর্তে কিন্তু ধসে যেতে পারি, বিপদের আশঙ্কা। ঠিক কী পজিশন, কোন দিন সঠিক পরিষেবা পাওয়া যাবে এবং পরিস্থিতি স্বাভাবিক হবে, সেই প্রশ্ন এখানকার মানুষের। ক্যামেরায় দীপাঞ্জন রায়ের সঙ্গে দিব্যেন্দু সরকার, খানাকুল, জি24 ঘন্টা। টেলিফোন লাইনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দিব্যেন্দু। গ্রাউন্ড জিরো থেকে যেই ছবি তুমি আমাদের সামনে তুলে ধরছিলে, এরই পাশাপাশি দুর্গত মানুষদের বক্তব্য, তাদের অসুবিধার কথা আমরা শুনলাম। এখনকার ছবিটা প্রশাসনিক তরফ থেকে কি পদক্ষেপ এখনো পর্যন্ত একটু যদি জানাও। হ্যাঁ দেখো, যে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানটা কিন্তু যে একটা বন্দর পুরো বাস স্ট্যান্ড ছিল, সেই বাস স্ট্যান্ডে কিন্তু জলে তোড়ে ভেসে গেছে এবং পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। তাদের কাছে জানতে পারছি যে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা কিন্তু ওখানে গিয়ে পৌঁছাতে পারেন। এখানে আমরা কালকে গিয়েছিলাম, আমরা ফিরেছি কিন্তু 1 কোমর জল ভেঙে প্রায় 4 কিমি হেঁটে এসেছি, আর নৌকা নেই। বিভৎস ভয়ঙ্কর অবস্থা, সেই ছবিও দেখা গেছে। তবে প্রশাসনিকভাবে স্থানীয় পঞ্চায়েত এবং কিছু সংস্থা এবং ক্লাব তারা যৌথভাবে তাদের বাঁচানোর জন্য খাবার, জল, খাবার দাবার বা শুকনো খাবার দেওয়া হয়েছে, কিন্তু কারেন্ট নেই। কিন্তু কারেন্ট থাকবে কি করে, সমস্ত কিছুর কাছে জলের তলায়। বিদ্যুৎ কর্মীদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু চেষ্টা করছে দ্রুত পরিষেবা দেওয়ার, কিন্তু কোনো উপায় নেই। যেখানে ট্রান্সফরমার বসানো আছে সেই ট্রান্সফরমার কিন্তু এখনো পর্যন্ত 15-20 ফুট জলের তলায়, তার কোনো নিশ্চিত চিহ্নই নেই। যদি বা বিদ্যুৎ পরিষেবা দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদে হতে পারে, সেই আশঙ্কা তারা ভুগছে। এছাড়াও স্থানীয়ভাবে প্রশাসন বা পঞ্চায়েতগতভাবে কিছুটা খাবার দেওয়া হয়েছে, কিন্তু আপাতত ব্লক পর্যায়ে কোনো আধিকারিক ওখানে দেখা যায়নি। যে কোনো ভাবে তারা যেতে পারতো, এটা তাদের প্রশ্ন। এই ভয়ঙ্কর অবস্থা, বিদ্যুৎ নেই, পানীয় জলের অভাব, খাবারটা সেইভাবে নেই, তাহলে ভয়ঙ্কর অবস্থা। তাদের আর্জি যে তাড়াতাড়ি যাতে প্রশাসনিক কর্তারা তাদের কাছে আসে এবং তাদের পাশে দাঁড়ায়। ধন্যবাদ দিব্যেন্দু। টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দিব্যেন্দু সরকার। সেই ভয়ঙ্কর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। দুর্গত মানুষদের সেই কথা, সেই ছবি গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি দিব্যেন্দু সরকার।
অন্যদিকে ঘাটালের দিকে আমরা নজর রাখবো। রোদ ঝলমলে আকাশ, জলও নামছে, তবে দুর্ভোগ কমছে কোথায়? এক সপ্তাহ কেটে গেছে, এখনো জলবন্দী ঘাটালের বিস্তীর্ণ এলাকা। পুরসভার 17টি ওয়ার্ডের মধ্যে 11টি জলে ডুবে রয়েছে। জলভাসী ঘাটাল ব্লকের অধিকাংশ গ্রাম পঞ্চায়েত এলাকায়। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে জল নামতে এখনো আরো 4-5 দিন লাগবে। এনডিআরএফ এর সাহায্যে দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী পাঠাচ্ছে প্রশাসন। এই মুহূর্তে সামগ্রিক পরিস্থিতি ঘাটালের কি আমরা জানবো। চম্পক আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, আমাদের প্রতিনিধি চম্পক। দেখো, ধীরে ধীরে ঘাটালের যে বন্যা পরিস্থিতি সেটা উন্নতি হচ্ছে, কিন্তু যে জমা জলটি রয়েছে সেই জমা জলেই কিন্তু চরম ভোগান্তিতে রয়েছে। তার কারণ হচ্ছে বিভিন্ন এলাকা, ঘাটাল পৌর এলাকাতেই প্রায় 11টি ওয়ার্ড এখনো পর্যন্ত জলমগ্ন হয়ে রয়েছে, সেখানে জল থই থই করছে, সেখানে নৌকা চলছে। পাশাপাশি ঘাটাল যে 12টি গ্রাম পঞ্চায়েত এলাকা, তার মধ্যে এই মুহূর্তে 3টে অঞ্চলে জল নামলেও এখনো পর্যন্ত 9টি অঞ্চল সম্পূর্ণভাবে কিন্তু জলের তলায় রয়েছে, সেখানে দুর্ভোগ বাড়ছে। সেখানে জলবন্দী অবস্থায় রয়েছে কয়েক হাজার মানুষ। সেখানে তাদেরকে স্পিড বোটের মাধ্যমে এনডিআরএফ টিম এবং ঘাটাল মহকুমা প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে সেখানে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। সেখানে পানীয় জলের যে পাউচ রয়েছে সেই পানীয় জল পাঠানো হচ্ছে, শুকনো খাবার এবং বেবি ফ্রুট সেগুলো সেখানে সরবরাহ করা হচ্ছে। এবং এই মুহূর্তে বহু মানুষ এখনো ঘাটালের বিভিন্ন জায়গায় যে ত্রাণ শিবিরগুলো রয়েছে সেই ত্রাণ শিবিরে সেখানে আশ্রয় রয়েছে। তাদের বাড়িঘর ইতিমধ্যেই ভেঙে গিয়েছে, কিন্তু জল যতক্ষণ না নামে ততক্ষণ পর্যন্ত সেই জায়গায় যাওয়া সম্ভব নয়। এবং যেটা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই মুহূর্তে যে বাঁধ যেগুলো ভেঙে গিয়েছে, কয়েকটা বাঁধ ইতিমধ্যেই সেগুলো হচ্ছে সারাই শুরু করা হয়েছে, কিন্তু যতক্ষণ না জল স্তর নামে বা জল এলাকা থেকে নামে ততক্ষণ সেই বাঁধগুলো মেরামত করা সম্ভব হবে না। শেষ পর্যন্ত সৌমেন মহাপাত্র গতকালই জানিয়ে দিয়ে গেছেন প্রায় 130 কিলোমিটার বাঁধ হচ্ছে শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরে সেখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই বাঁধগুলি মেরামতের জন্য দ্রুত যাতে মেরামত করে যায় সেজন্য ইতিমধ্যে তিনি বৈঠকও করেছেন। সেই বৈঠকের পরে কিন্তু জল নামার সঙ্গে সঙ্গে দ্রুততার সাথে যদি বাঁধগুলো যাতে মেরামত করা হয় সেটাও প্রচেষ্টা করা হবে। সব মিলে যা বলা যেতে পারে যে এখনো পর্যন্ত কিন্তু দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু ঘাটালবাসী আরো বেশ কিছুদিন, যা মনে করা হচ্ছে অন্তত 4 থেকে 5 দিনের দুর্ভোগের ছবিটা আমরা দেখতে পাচ্ছি। অনেক ধন্যবাদ চম্পক তোমাকে। চম্পক দত্ত টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি। তো খাবার জল পাচ্ছি না, বাড়িঘর ডুবে গেছে। আমাদের পাকা বাড়ি, যাদের মাটির ঘর আমাদের সব ছাদে আছে, এইসব অসুবিধা। বাইরে আছে 1 কোমর জলে তক্তবাস বিছিয়ে রয়েছি আমরা। হ্যাঁ, আমাদের বাড়ি এমন পরিস্থিতি মানে কেউ একটা ঢুকেনি, যে খোঁজ করেন যে মানুষগুলো কীভাবে রয়েছে। আমরা খুব মানে খেতে সুন্দর পাইনি, এমন অবস্থায় আমরা রয়েছি। উনার সব ডুবা, তক্তবাসটুকুন বার করে নিয়েছে, আমরা বাইরে রয়েছি।